বন্ধুরা, আমার ছোট্ট একটু জায়গা আছে। এখন এই ছোট্ট জায়গায় কি কি ফসল করব বলে চিন্তা করেছি। চলুন একটু দেখে আসা যাক সেই ফসলগুলো কি কি। বন্ধুরা, এখানে বীজ আছে মোট 11 প্রকার। এখন প্রথম যে বীজটা, এই বীজটা হচ্ছে পেঁয়াজের বীজ। এই বীজটা হচ্ছে পেঁয়াজের বীজ এবং পাশে দেখতে পাচ্ছেন রসুন। পেঁয়াজ রসুন ভাই বন্ধু ফসল এই দুটো করব। এবং এর পাশে আছে কালো জিরা। এইটা হচ্ছে কালো জিরা, কালো জিরা করব। এর পাশে আর দুটো আছে আপনার ভাই বন্ধু ফসল ধনে জিরা, ধনে জিরা এই দুটো করব। এবং তার পাশে আছে স্থায়ী ভাষায় আমাদের জোয়ান বলে, জোয়ান। আপনাদের স্থানীয় ভাষায় কী নামে জানে আমি জানি না, আমি এটা জোয়ান নামই জানি স্থায়ীভাবে। তো তারপরে আছে শস্যা, শস্যা, শস্যার বীজ, শস্যার বীজ। এর পরবর্তী যে বীজটা আছে সেটা হচ্ছে পালং শাক। এটা হচ্ছে পালং শাক। এই জাতের ব্যাপারে যদি বলেন এই বীজগুলো, তাহলে এই সমস্ত জাতের বীজগুলোই স্থায়ী জাত, স্থায়ী জাত। এখানে কোনো হাইব্রিড জাত নেই। স্থানীয় যে জাত তার ভিতরে কোনটা ভালো হয় সেটা দেখে বুঝেই ইয়ে করা। আর বাড়ির বীজও আছে আমার এর ভিতরে অনেক কিছু। চাষাবাদের অভিজ্ঞতাও আছে, আবার কিছু চাষাবাদের অভিজ্ঞতাও নেই এই বীজগুলোর মধ্যে। তো পরবর্তী কি আছে, পালং শাকের পরবর্তী আছে চুপই পালন বা টক পালন স্থানীয় ভাষায় যেটা বলে। এবং পরবর্তী কি আছে ভাই বন্ধু ফসল, লাল শাক সাদা শাক, সাদা শাক লাল শাক এই দুটো করব। মোট এখানে বীজ আছে 11 প্রকারের, আপনারা মিলিয়ে নেন। এখানে 11 প্রকারের বীজ আছে। সেই 11 প্রকারের বীজ পারিবারিক চাহিদা মেটানোর জন্য চ্যালেঞ্জ থাকবে। মূলত পারিবারিক চাহিদা মেটানোর জন্য এই সকল ফসলগুলোর ভিতরে কোন ফসলগুলো সৃষ্টিকর্তা ফলন দিবে সেটা তো সৃষ্টিকর্তার হাতে। তবে আমি চেষ্টা করে দেখব, আমি চেষ্টা করব এবং আপনাদের সঙ্গে রাখবো কেমন হয়। বন্ধুরা, আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু এই বীজগুলো আমি সরাসরি জমিতে বপন করব, তাই বপনের পূর্বে 3 থেকে 4 ঘন্টা আমি রোদ্রে রেখে ছায়ায় ঠান্ডা করে তারপর এই বীজগুলো বপন করব। এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, এতক্ষণ যে বীজগুলো দেখালাম এই বীজগুলো ঠিক এখানেই চাষাবাদ করব। এখানে পাট পাট করে চাষাবাদ করব। এখানে আমার জায়গা আছে 13 কাঠা, 13 কাঠা। এখন এই 13 কাঠা জায়গায় আরও ফসল করব। এগুলো তো 11 প্রকারের দেখালাম, আরও করব, সেগুলোর বীজও আসবে। তো কাজ চলছে, সকাল থেকে এতক্ষণ পর্যন্ত কাজ করলাম। এই দুপুর টাইমে আপনাদের ভিডিও করছি। তো সকলে ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক দিবেন।